আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি আছি নাইটাঙ্গেল মেডিকেল কলেজে। এটা ঢাকা থেকে একটু ঢাকার আউটসাইডে আশুলিয়ার থেকে একটু সামনে জিরাবল এবং বাইবেলের মাঝখানে এই নাইটাঙ্গেল মেডিকেলটি অবস্থিত। এটা মেডিকেলটা অনেক আগেই প্রতিষ্ঠিত হয়েছে। মেডিকেলের খুব গ্রাম্য এলাকায় খুব মনোরম পরিবেশে মেডিকেলটি স্থাপনা করা হয়েছে এবং আমি যেটা জানি এখানের চিকিৎসা ব্যবস্থা খুবই সুন্দর এবং নিয়মতান্ত্রিকভাবে রোগীদের দেখা হয়। আর এটা একটা গভর্নমেন্ট অ্যাপ্রুভ একটা মেডিকেল কলেজ। আর রোগীর সংখ্যা মোটামুটি ভালোই আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মেডিকেলের এই যে পরিবেশটা, মেডিকেলের যে আর্কিটেকচার খুবই গুড এবং যে গাছগাছালি যেটা একটা মেডিকেলের যে কারিকুলাম দরকার সেটাও অবশ্যই এই মেডিকেলের ভিতরে আছে, যেটা আপনার কিছুক্ষণ পরই দেখতে পাবেন। এটা হচ্ছে মেডিকেলের ফ্রন্ট সাইড, যেটা নার্সারি সুন্দরভাবে করা হয়েছে, একটা লাভ বৃত্ত দেওয়া হয়েছে। এখান থেকে আসলে আমি যাব এটা মেডিকেল হসপিটাল। আসলে আমি যাব মেডিকেলের যে একাডেমি ভবন সেখানে যাব। সেখান থেকে আমি অলরেডি মেডিকেলের ভিতরে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন রুগীর দেখছেন নাইটিঙ্গেল মেডিকেল কলেজ।